সি প্লাসকে শুভকামনা। সি প্লাসের যত ভিউয়ার আছে, দর্শক আছে, শ্রোতা আছে, সবাইকে শুভকামনা। সি প্লাসেরও শুভেচ্ছা। এই চ্যানেলের ভবিষ্যৎ খুবই ভালো। আমি এই সি প্লাস টিভিকে অভিনন্দন জানাচ্ছি। তোরা 2 বছর ফারগুজু, 3 বছর যাইতে লাগু। আশা করি তোরা বহু বছর আগামী দিনত সাতগার মিশুর আশা ভরসা প্রত্যাশা পাইবে, ভালোবাসা পাইবে। প্রোগ্রামের মানুষের হৃদয়ে পৌঁছিবার একমাত্র মাধ্যম হলে চট্টগ্রামের কথা, গালি ও বুলিয়ক। আমি আপনাদেরই পুত্রবধূ। আমি আসলে চট্টগ্রামের আঞ্চলিক ভাষা বুঝি, চাটগায়ের কথা বলতে পারি না। এই চাটগায় ভাষাটা বলা যদি কোনো ভুল হয়ে থাকে, আমি কিন্তু ওই ভয়ই বলি না, কারণ ভুল হলে যেহেতু আমি পুত্রবধূ আমাকে কিন্তু কেউ ক্ষমার দৃষ্টিতে দেখবে না। তাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি শুদ্ধ ভাষায় আপনাদের সাথে কথা বলছি। তোমরা যাতে ফৈলে এসো, তোমার তাকে হইলাম দেবে চাহিদা আছে এবং বালা করিব তোমরা হইলাম তো। হ্যাঁ, সাত গাইল আর দুনিয়াত বাংলাদেশ নয়, সাত গাইল বোগ আছে সারা বাংলাদেশে। এটি একটি ব্যতিক্রম আয়োজন, চট্টগ্রামের মাটি ও মানুষের কথা বলে এই সি প্লাস। চট্টগ্রামের ভাষা শুদ্ধ ভাষা এবং বিভিন্ন ভাষার সমন্বয়ের ভাষা না। চিটাগাংয়ের মানুষের ব্যাকগ্রাউন্ড মুখোমুখি আসলে চট্টগ্রামের ভাষায় যে টিভি চ্যানেল আছে সি প্লাস, এবং সি প্লাসের কথা উনি বললেন, উনি বলি যে চট্টগ্রামের ভাষা তো আর কোনো সময় কথা নয়, উনি বললেন সবাই যে কী হইয়ে যায় সাটগেয়ে ভাষার মধ্যে কী কী হইয়ে যায়। সুতরাং এইভাবে খুব বেশি বহুল প্রচারিত, এই কারণেই মানুষে পরীক্ষা নিরীক্ষা করিবে চায়, এটা বেশি প্রচারিত। তোমার আল্লাহ এক বড় জায়গা আছে, ইয়ারও সুযোগ ল এবং তোমরা বালা করিবে। আমি তো মনে করি দিই এখন পর্যন্ত অগ্রসর যে দূরিতে লাগবে ভালোভাবে হইতে লাগবে। বহির্বিশ্বে চট্টগ্রামবাসী বাস করছে, তাদের মনের কথা প্রাণের কথা এই সি প্লাস টিভি বলছে। তোমার সি প্লাসের পৃষ্ঠপোষকতা এই পর্যন্ত যারা ঘুরিয়েছে তারা ধন্যবাদ জ্ঞাপন করে। চট্টগ্রাম ভাষা প্রচারের লাই অন্তত তারারে আর জ্যাঁ তারা হন দরকার। তো সামনে বিক্ষিত আমি সি প্লাস টিভিকে চট্টগ্রামবাসী পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর চট্টগ্রাম ভাষা এমন একখান ভাষা যার ঐতিহ্য আছে 4,500 বছর, ইয়ান 4,000 বছর পুরানো ভাষা। ইয়ানের বাংলা ভাষার আগেও চট্টগ্রামের ভাষা প্রচলিত আছে। সি প্লাস টিভির 2 বছর পার করেছে, আমি তাদের উত্তরোত্তর শুভকামনা জানাচ্ছি এবং তারা আরও সমৃদ্ধ হোক।